হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি সঞ্চিতা। আজ আমি তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করব। আমি কিছুদিন আগে ঘুরতে গিয়েছিলাম দামোদর ব্রিজ। আমি যেই সময় গিয়েছিলাম তখন ওইখানে মেলা চলছিল, অনেকে পিকনিকে আসছিল, কিন্তু আমি পিকনিক করতে যাইনি, আমি গিয়েছিলাম ঘুরতে। বিকেলের পড়ন্ত রোদে জায়গাটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। এখানে আমি ভরসা করে একটু জলে নেমেই পড়েছিলাম। তারপরে গিয়েছিলাম মন্দিরে। সেই সময় মন্দিরে পুজো হচ্ছিল। জায়গাটা এত সুন্দর লাগছিল যে বাড়ি আসতে ইচ্ছে করছিল না, কিন্তু সন্ধে হয়ে যাওয়ার কারণে বাড়ি তো ফিরতেই হতো, তাই বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ি আসার পথে একটা দোকানে একটু স্টে করেছিলাম, ওখানে খেয়েছিলাম চিকেন পকোড়া। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে ওটাও প্রেস করো, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। থ্যাঙ্কস ফর ওয়াচিং।